হেনতা দেখা দিকারবার জন্মের প্রথম শুভ হেনতা দেখা দিকারবার জন্মের প্রথম শুভ তোমার প্রকাশ তার জ্যোতির্ময় আবির্ভাব এই মর্তলোকের পূর্ব দিগন্ত অপূর্ব আলোকে উদ্ভাসিত করে। রবীন্দ্রনাথ ঠাকুর যতখানি পূর্ব দিগন্তের ততখানি চরাচরে, যতটুকু বিশ্ব প্রকৃতি তার চেয়েও ততটুকু তিনি কোনো দিকেই কম নন। তিনি গতিরাগের কবি, জাতিরাগের তিনি চিত্রকর, জ্ঞানের এবং বিজ্ঞানের মৃত্তিকা এবং আকাশ বিহারী উভচর তিনি। সার্ধ শতাব্দীর অবিনশ্বর রবীন্দ্রনাথ বিশ্ব সাথে যোগে যেথায় বিহার সেইখানে যোগ তোমার সাথে আমার, তার সাথে আমাদের আত্মার যোগ। তিনি বলেছেন, মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক। কবিগুরুর প্রতিভা ছিল ক্ষণিকের ভিতরেও শাশ্বতকে উপলব্ধি করা। মানুষের ধর্ম রচনার শেষ অনুচ্ছেদে তিনি বলেছেন, মানব নাট্য মঞ্চের মাঝখানে যে লীলা তার অংশের অংশ আমি। এ যেন ক্ষণকালের তুচ্ছতা থেকে, জীর্ণতা থেকে নিত্যকালের আনন্দ রূপকে আবরণ মুক্ত করে দেখবার চেষ্টা। আনন্দ দ্বারা বহিছে ভুবনে এই জীবন চির আনন্দে, চির বসন্তে। তাই আছে দুঃখ, আছে মৃত্যু, চির দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। মঞ্চে নৃত্য পরিবেশন করার জন্য ডেকে নিচ্ছি NSB কলেজের ছাত্রী মৌলি সিনহাকে।
ওদিকে তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না। ওদিকে অসীম তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায়, তাকেই বলে আমি। সেই আমির গহনে আলো আধারে ঘটল সঙ্গম, দেখা দিল রূপ, জেগে উঠল রস, না তখন ফুটে উঠল লোহা। মায়ার মধ্যে রেখায় রঙে সুখে দুঃখে, একে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি, পাত্রে নিয়ে রং। পণ্ডিত বলছেন পুরো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো ঘুরে বেড়ে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে। একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকে মহাকালে, নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের নীতি হারাবে অমরতার নাম। না তখন ফুটে উঠে হবে না মায়ার মধ্যে রেখায় রঙে সুখে দুঃখে, ওকে বলো না তত্ত্ব, আমার মন হয়েছে পুলকিত। যুগে যুগ বিধাতা কি আবার বসবেন সাধনা করতে? যুগ যুগান্তর ধরে বলয় সন্ধ্যায় জপ করবেন, কথা কও কথা কও, বলবেন বলো তুমি সুন্দর, বলবেন বলো আমি ভালোবাসি। নমস্কার।
বজ্র যেমন বেগে গর্জে ঘরের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঘরের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার পক্ষ ছেড়ে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার পক্ষ ছেড়ে, আরে রে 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 আমার মেরে রে রে, যেমন সাদা বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে রে রে, যেমন সাদা বনের পাখি মনের আনন্দে রে, আরে রে রে আমায় ছেড়ে রে রে। নমস্কার। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত গায়ে চঞ্চল অঙ্কার, বনলক্ষ্মীর কম্পিত গায়ে চঞ্চল অঙ্কার, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণকিত হল মুখরিত মেঘমন্ডিত ছন্দে, মেঘমন্ডিত ছন্দে, বর্ষণকিত হল মুখরিত মেঘমন্ডিত ছন্দে, মেঘমন্ডিত ছন্দে। কদম্ব বন গভীর গগন আনন্দ গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। শয়নে তপ্ত ধরণী পড়েছিল কৃপাসারতা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাণীর বার্তা। শয়নে তপ্ত ধরণী পড়েছিল কৃপাসারতা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাণীর বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ। নময় অঙ্কুর জয় পতাকা ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দী, ছিন্ন হয়েছে বন্ধন বন্দী, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত গায়ে চঞ্চল অঙ্কার, বনলক্ষ্মীর কম্পিত গায়ে চঞ্চল অঙ্কার, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীলবঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃদ্ধ অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। কবিগুরুর এই যে শেষের কবিতা, এই কবিতায় কবিগুরু হয়তো তার ধরনটিকে রোমান্টিকতায় নিয়ে গেছেন।
কিছু কিছু প্রেম, কিছু কিছু ভালোবাসা, কিন্তু কবিগুরু মোটেই মনে প্রাণেরই চায়নি যে এটা রোমান্টিকতা বা ভালোবাসার পূর্ণতা। কারণ কবিগুরুর জীবনের শেষ দিক যখন আসে তখন একের পর এক তার সদস্যদের মৃত্যু কবিকে তাচ্ছিল্য বোধতে বাধ্য করেছিল, ঘৃণা বোধতে বাধ্য করেছিল। তো সেখানে দাঁড়িয়ে কবি তার জীবনের শেষ মুহূর্তে শেষ কবিতা উপন্যাসের মধ্য দিয়ে আমাদের দিয়ে গেছেন। তো তার মধ্যে থেকে একটা সংকলিত শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। কালে যাত্রা ধ্বনি শুনতে কি পাও, তারই রক নিত্য উধাও, জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার বন্ধন। ওগো বন্ধু সেই ধাবমান কাল, চড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল, তুলে নিল রুদ্র রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমাদের বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসে। আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়ায়, আমার পুরানো নাম ফিরিবার পথে নাহি, দূর হতে যদি দেখে থাকি পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ব অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রদোষে, হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কবু নামহারা স্বপ্নে মূরতি, তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অগ্র তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে, হে বন্ধু বিদায়। তোমায় হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মুরবি যদি সৃষ্টি করে থাকে তাহার আরতি, হোক তবে সন্ধ্যাবেলা পূজার খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যয়ের স্নান স্পর্শ লেগে, তৃষ্ণার্ত আবেগ পেলে প্রশ্ন নাহি হবে তার কোন ফুল নৈবেদ্যের থালে, তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে সে ভাবরসের পাত্র পানির দশায়, তার সাথে জীবনা মিশায়ে জামর ধূলির ধন, জামর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজ হয়তোবা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার না তার রহিবে না রাহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদায়, উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে, সে ধন্য করিবে আমাকে, শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃত্তখানি, সে পারে সাজাতে অর্ঘ্যধারা কৃষ্ণপক্ষ রাখে, সে আমার দেখিবায় পাই অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়া সকলই এবার পূজায় আনি আপনারে দিতে চাইব, তোমারে যা দিয়েছিল তার পেয়েছে নিঃস্ব অধিকার, হেতা মোর দিলে দিলে দান, করুণ মুহূর্তগুলো গণ্ডুষ ভরিয়া করে পান, হৃদয় অঞ্জলি হতে মম, ওগো নিরূপম হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিল সে তোমারই দান, গ্রহণ করেছে যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। নমস্কার। মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে,
নমস্কার, আমি সায়ন দলুই। আজ আমি আপনাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম আগমন। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো আজ। আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্র হলো রাতের মতো। দুই একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা এসে বলেছিলেন আসবে না কেউ আজ। তারে যেন আঘাত হলো, শুনেছিলাম সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে। নিভিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আয়ুষ ধরে। দুই একজনে বলেছিল তুমি এলো না তবে। আমরা এসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘরে ভেবেছিলাম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল তারা ধরই। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে করি মরা মেঘের গর্জনী। তখন রাত আঁধার আছে, বেঁচে উঠেছিল ফেরি। কে পুকারে যাবো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা তখন উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধরচা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন। রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন। হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা আর কোথায় সজ্জা। দু একজনে কহে কানে বৃথায় কন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যস্তন। করে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক চলে। শীর্ণ সনম টেনে এনে আমি না তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। দুঃখ রাতের রাজা, দুঃখ রাতের রাজা। নমস্কার। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি কবিতা সোনার তরী। ভবনে করজমে ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। ভরা নদী খুঁড়ো ধারা খর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট খেয়ে আমি গেলাম, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া বসি মাখা। মেঘে দোয়ানখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট খেয়ে আমি গেলাম, গান গেয়ে তরিবে কে আসে পারে। দেখে যেন মনে হয় চিনি
তোমার যে ফুল ফোটে ফুল ফোটে তারি মধু কেন মোর মধুতে খাওয়াও না নিত্য তোমার যে ফুল ফোটে ফুল ফোটে নিত্য সভা বসে তোমার প্রাঙ্গণে তোমার সে যে তোমার মুখে মুখ তুলে চাই আমার জীব তোমার দিলে সেই রসে কেন তোমার কানে নিতো চাওয়া চাওয়াও না তোমার যে ফুল ফুটে ফুল ফুটে তারি মধু কেন মোর মধুতে খাওয়াও না নিত্য তোমার যে ফুল ফুটে ফুল ফুটে আকাশে ভয় আকাশে তেমনি করে সুধা সন্ধানে আমার জীবন ধারারি তো গেল গাওয়াও না পাখি গঞ্জে আমি জাগা আনন্দ তুমি ফুলের মুখে ভরিয়া দাও সুগন্ধ পাখির গঞ্জে আমি জাগা আনন্দ তুমি ফুলের মুখে ভরিয়া দাও সুগন্ধ এমনি করে আমার হৃদয় বিছড়ে কেন তোমার নিত্য প্রসাদ পাওয়া নিত্য তোমার যে ফুল ফোটে ফুল ফোটে তারি মধু কেন মোর মধুতে খাওয়াও নিত্য তোমার যে ফুল ফোটে ফুল ফোটে থ্যাংক ইউ সো মাচ। যখন আমার দুঃখ কষ্টের ভেতরে অশ্রুপাত, তখন তিনি দুঃখ ভোলান, তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন তিনি পৌঁছে দেন, তিনি রবীন্দ্রনাথ। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয়